ব্যাপারটা হচ্ছে আজকে প্রচন্ড গরম, আর গরমে সহ্য করা যাচ্ছে না, তো সেই জন্য বেরিয়ে পড়লাম নদীর উদ্দেশ্যে। চলুন নদীতে যাওয়া যাক, স্নান করা যাক, কিছুটা সময় এনজয় করা যাক। খুব সুন্দর লাগছে, আর মাছও ধরছে, কিন্তু খুব একটা বেশি না হয়। চলে আসলাম নদীতে, এখন স্নান করব। সামনে একটা জায়গা আছে, সেখানে অনেকটা গভীর জল আছে, তো সেখানেই যাব। আর খুব স্লিপি জায়গাটা। যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে।